আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল রেসিপিজ বাই ফিলজাস মম। আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার লাশ অমলেটের রেসিপিটি শেয়ার করব। এটি তৈরি করা যেমন সহজ, খেতে কিন্তু তেমনই সুস্বাদু। আর এই সহজ এবং মজাদার রেসিপিটি তৈরি করতে খুবই কম উপকরণের প্রয়োজন পড়বে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং লাইক, কমেন্ট ও শেয়ার করার জন্য। তাহলে আমি আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি রুম টেম্পারেচারের থাকা দুটি ডিম। এবারে এই ডিম দুটিকে আমি ভেঙে নিব। ডিম দুটিকে ভেঙে নেওয়ার পর এবারে আমি নিয়ে নিচ্ছি 1/4 কাপের থেকে কিছুটা কম পরিমাণে চিনি। চিনির পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আর নিয়ে নিচ্ছি 1/4 চামচ লবণ। এখন আমি এই তিনটি উপকরণকে একটা হ্যান্ড বিটারের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যেন চিনিটা খুব ভালোভাবে মিশে যায়। কারণ এখানে আপনি যত ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেবেন ততই আপনার অমলেটটা দেখতে সুন্দর হবে। আমার ডিমটা ফেটানো হয়ে গিয়েছে। এখন আমি একটা মেজারমেন্ট কাপে এই ডিমটুকু ঢেলে নিচ্ছি মেপে নেয়ার জন্য। কারণ আমি এই কাপেরই সমপরিমাণ দুধ এই ডিমের সাথে মিশিয়ে নিব, তাই ডিমটাকে মেপে নেওয়া অনেক জরুরি। এখানে আমার মেজারমেন্ট কাপের প্রায় 1/4 কাপ পরিমাণ ডিম হয়েছে। এখন আমি এই মেজারমেন্ট কাপ দিয়ে মেপে সমপরিমাণ অর্থাৎ 1/4 কাপ পরিমাণ দুধ দিয়ে নিব। এবারে ওই সেম মিক্সিং বোলের মধ্যে আবারও এই ডিমটুকু ঢেলে নিচ্ছি। এখন নিয়ে নিচ্ছি সমপরিমাণ অর্থাৎ 1/4 কাপ পরিমাণ দুধ। এখানে আমি গরুর দুধ নিয়েছি, কারণ গরুর দুধ হলে রেজাল্টটা খুব ভালো আসে। আর দুধটাকে কিন্তু অবশ্যই জাল করে তারপর ঠান্ডা করে নিতে হবে। এখন এই ডিম দুধের মিশ্রণকেও ওই হ্যান্ড বিটারের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনারা যত ভালো করে মিশাতে পারবেন লাশ অমলেটটা দেখতে এবং খেতে ভালো হবে। আর এর মধ্যে একটা জালি জালি ভাব তৈরি হবে। আমার ডিম দুধের মিশ্রণটা ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এবারে আমি অন্য আরেকটি কাঁচের বাটিতে সামান্য পরিমাণে তেল মেখে নিয়েছি। আপনারা চাইলে এই পর্যায়ে যে কোনো বাটি ব্যবহার করতে পারবেন। আর তেল দেওয়ার কারণ হচ্ছে লাশ অমলেটটা যখন কুক হয়ে যাবে তখন যেন খুবই সহজেই এই বাটি থেকে উঠে আসে। এখন আমি এই বাটিতে ডিম আর দুধের মিশ্রণটা ঢেলে নিচ্ছি। এখন এটি একদমই তৈরি ভাপে দেওয়ার জন্য। চুলায় একটা প্যানে আমি পরিমাণ মতো পানি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। পানিটা যখন ভালো করে ফুটে উঠেছে তখন আমি এই পানির উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবারে এই স্ট্যান্ডের উপরে আমি ডিম দুধের মিশ্রণের বাটিটা বসিয়ে দিলাম। খেয়াল রাখতে হবে পানিটা যেন স্ট্যান্ডের নিচে থাকে। এবারে এটিকে একটা ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিট মিডিয়াম হিটে জাল দিয়ে নিব। আর ঢাকনায় কোনো ছিদ্র থাকলে সেটিকে টিস্যু পেপারের সাহায্যে বন্ধ করে দিতে হবে। ফিরে এলাম ঠিক 20 মিনিট পর। ঠিক 20 মিনিটের মধ্যেই কিন্তু আমার এই সুন্দর লাশ অমলেটটা হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে এটি ঠিক কেমন হয়েছে। এবারে আমি এটিকে খুব ভালো করে ঠান্ডা করে নিব, যেন এটি খুব সহজেই মোল্ড আউট হয়ে যায়।
গরম অবস্থায় এটিকে মোল্ড আউট করতে চাইলে এটি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই অবশ্যই ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপর মোল্ড আউট করতে হবে। ফিরে এলাম এই লাশ অমলেটটা সম্পূর্ণরূপে ঠান্ডা হয়ে যাওয়ার পর। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটি এরকম একটু ফোলা ভাবটা কমে যাবে। এখন আমি একটা স্প্যাচুলার সাহায্যে বাটি থেকে এটাকে একটু আলাদা করে নিচ্ছি, যেন আমি যখন অন্য বাটিতে ঢালবো এটা খুব সহজেই উঠে আসে। এবার আমি একটা প্লেটকে এরকম করে উপর করে বসিয়ে এটিকে ঢেলে নিচ্ছি। এতে করে খুবই ইজিলি ভাবে এটি মোল্ড আউট হয়ে যাবে। এই যে দেখুন আমার লাশ অমলেটটা কত সহজেই মোল্ড আউট হয়ে গেল। এবারে আমি দেখার সৌন্দর্যের জন্য এটির উপরে একটা পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে এটিকে ডেকোরেট করতে পারবেন। এখন আমি আপনাদেরকে এই লাশ অমলেটটা কেটেও দেখিয়ে দিচ্ছি যে এটির ভেতরটা ঠিক কেমন হয়েছে। দেখুন কতটা সুন্দর এবং কতটা পারফেক্ট হয়েছে আমার আজকের এই লাশ অমলেট। এই রেসিপিটি তৈরি করতে খুবই কম উপকরণ লাগে, তবে খেতে ভীষণ মজার। আপনারা একবার বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন যে এটি বানানো কতটা সোজা। প্রিয় দর্শক, আমি আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। ভিডিওটি না টেনে এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।